উড়ালপুলের দাবিতে রেল রোকো আন্দোলন করবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে শিলিগুড়ির ঠাকুরনগর এলাকার বাসিন্দারা। শিলিগুড়ি স্ট্যান্ড বাইপাসের ঠাকুরনগর এলাকায় রয়েছে রেলগেট। এই রেলগেটের কাছে স্টেশন নিউ জলপাইগুড়ি রেল স্টেশন। ফলে দূরপাল্লা ট্রেন, লোকাল ট্রেন ও মালগাড়ি যাতায়াতের জন্য দিনের বেশিরভাগ সময় বন্ধ থাকে রেলগেটটি। ফলে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হয় রেলগেটে স্কুল বাস, অ্যাম্বুলেন্স সহ জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত যানবাহনও আটকে পড়ে দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষকে। সাধারণ মানুষ এই সমস্যার কথা মাথায় রেখেই ডাবগ্রাম 2 নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উড়ালপুলের দাবিতে রেলের উচ্চপদস্থ আধিকারিকদের লিখিতভাবে জানানো হলেও কোনো রকম সুরাহা মেলেনি। আর এই কারণে এদিন অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। এদিন অবস্থান বিক্ষোভ করে রেলকে 1 মাস সময় দেওয়া হয়েছে। যদিও এই বিষয়ে কোনো রকম পদক্ষেপ না নেওয়া হয়, আগামী দিনে রাজ্য নেতৃত্বের নির্দেশে রেল রোকো আন্দোলনে নামা হবে বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। 1 মাসের মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমাদের দল থেকে, তৃণমূল কংগ্রেস থেকে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। দরকার পড়লে আমরা রেলগেট, রেল লাইনও, রেলের মধ্যেও আমরা অবরোধ আমাদের থাকবে। এছাড়া উপায় নাই, আমরা মানুষের জন্য আছি, যাতে মানুষের কোনো উপকারে আমরা লাগতে পারি। এবং আজকে বিশেষ করে এই রেলগেটের জন্য যে অসুবিধা হচ্ছে, এই অসুবিধার সম্মুখীন যেন না হয়, এই ধারাবাহিক আমাদের তৃণমূল কংগ্রেস আন্দোলন চলবে। আজকে এই আন্দোলনে অবস্থান বিক্ষোভে এখানে উপস্থিত আছে আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি ব্লকের সভাপতি সুধা সিংহ চ্যাটার্জি। জিআরএমকে চিঠিও করেছিলাম। এবার সেটা করার পরে ওনারা কথাও দিয়েছিলেন যে আমাদের এটা খুব তাড়াতাড়ি এই উড়ালপুলটা হবে। তো আমরা এভাবে অপেক্ষা করতে করতে তো অনেক বছর কেটে গেল। তো এটার এখনও কোনো সুব্যবস্থা হলো না, কারণ এখানটায় এই রাস্তাটা এখন মেন রাস্তা হয়ে গেছে। গোটা জলপাইগুড়ি জেলার থেকে আরম্ভ করে, আলিপুরদুয়ার থেকে আরম্ভ করে এবং দার্জিলিং হিলে সিকিম টিকিম যাওয়ার এটা হচ্ছে মেন রাস্তা। এই রেলগেটের জন্য মানে প্রত্যেকেরই, আমাদেরই তো বিডিও অফিস যেতে গেলে এখানে এমার্জেন্সি মিটিং থাকলে আধা ঘন্টা 1 ঘন্টার আগে আমরা ক্রস করতে পারি না। আর বিশেষ করে এখানে অনেক স্কুলও আছে, যে স্কুলের গাড়িগুলো যাতায়াত করে, যেরকম ফুলবাড়িতে ফুলবাড়ি স্কুলের ইংলিশ মিডিয়াম স্কুল আছে। হ্যাঁ, তারপরে মানে প্রত্যেকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও অসুবিধে। রেল এইখান দিয়েই অনেক গাড়ি যায়, স্কুলের বাসগুলো যেরকম আমবাড়িতে যায়, ফুলবাড়িতে যায়, বিভিন্ন জায়গায় যায়। তারপরে মনে করো যে এখানে সকাল থেকে একদম 11টা, যেটা একদম ভাইটাল টাইম, যেটা আমবাড়ির থেকে আরম্ভ করে এইদিকে বেলাকোপার থেকে আরম্ভ করে শিকারপুর, মান্দাদেরি অনেক জায়গা থেকে শিলিগুড়ি শহরে যে কর্মীরা কাজ করতে আসে আর কি, তো তারা শ্রমিকের কাজ করলেও তারা তো এই রাস্তাটাই ব্যবহার করে। এবার প্রতিটা ক্ষেত্রে মানে মানুষ একদম বিপদে আছে।